হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা তো বিন্দাস আছি। তো আজ তাড়াতাড়ি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বেলা 12টা। আমার টুকুসোনাকে নিয়ে তাই ভাবলাম একটু ছাদে যাই, খেলু খেলু করে আসি ওকে নিয়ে। আমার টুকুসোনা আগেও ছাদে এসছে, বাট তখন তো হাঁটতে পারতো না, এখন তো হাঁটতে শিখে গেছে। তাই ভাবলাম একটু ছাদে নিয়ে যাই, বেশ ফাঁকা ফাঁকা পাবে আর ও খেলতে পারবে, ও বেশ আনন্দ পাবে। তো ছাদে তো টুবুকে নিয়ে এসেছি, বাট টুবুসোনা ছাদে তো এপাশ ওপাশ ধপাস ধুপাস আর ছাদে যত ধুলো কাদা আছে সব নিজের গায়ে মাখিয়ে নিয়েছে। আর আমাদের ছাদের ওপরে শেড দেওয়া আছে, তাই বৃষ্টির জল ছাদে পড়তে পারে না। তাই জন্যে ধুলো যা থাকে জমেই থাকে। যদি না ছাদটা জল দিয়ে পরিষ্কার করা হয় তাহলে ধুলোগুলো তো জমেই থাকে। তো দেখো আমার টুকুসোনা হাঁটতে শিখেছে ঠিকই, বাট পায়ের স্টেবেলটা এখনও ঠিক হয়নি, মানে পাটা এখনও ঠিকঠাক শক্ত হয়নি, বেশি দূর হাঁটতে পারে না, একটু একটু হেঁটেই পড়ে যায়। টুবু ছাদে এসছে খেলু করতে, বাট টুবু অনেকবার পড়ে গেছে আর পড়ে গিয়ে অনেক চোট পেয়েছে, মানে লেগেছে। তবুও মাম্মার সাথে পাপার সাথে খেলু করে আমার টুবুসোনা ভীষণ এনজয় করেছে। আজ টুবুসোনার পাপারও অফিস ছুটি আর আমারও রান্নাবান্না একটু আগেই কমপ্লিট হয়ে গেছে। আর তাই এই সময়টা টুবুর সাথে একটু এনজয় করার টাইমটা পেয়েছি। আমাদের রোজকার জীবনের ব্যস্ততা তো সবারই থাকে, এর মধ্যেও আমরা নিজেদের কাজকর্ম একটু গুছিয়ে যদি নিজেদের বেবির পেছনে একটু সময় দিতে পারি, দেখবে নিজেদের বেবিরা বেশ চেরি মোডে থাকে। নয়তো বাচ্চারা কান্নাকাটি করে, ঘ্যান ঘ্যান করে, মানে মাকে বিরক্ত করে। বিশেষ করে যেসব মা বাবা একাই থাকে, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে থাকে, শ্বশুর শাশুড়ি বা মা বাবার সাথে থাকে না, তাদের পক্ষে ভীষণ কষ্টকর হয়ে ওঠে বাচ্চাকে সামলে সংসারের অন্যান্য কাজ করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে ওঠে। নয়তো বাচ্চা নেগলেক্টেড হয়, মানে সংসার অন্যান্য কাজ করতে গেলে। বাট কি করা যাবে, বেবিকেও দেখতে হবে, সংসারের অন্য কাজও করতে হবে, তাই একটু ম্যানেজ করে আমাদের সবাইকেই চলতে হবে। বাট আমার ক্ষেত্রে ডিফারেন্ট, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আমার সাথেই থাকে, ওনারা আমাকে যথেষ্ট হেল্প করে। তারপরও টুবুর পেছনে আমার সময়টা একটু কমই দেওয়া হয় যখন কাজে বিজি থাকি। সেই সময়টা আমার শাশুড়ি মা টুবুকে ম্যানেজ করে নেয়, বা আমার শ্বশুর বাবা আছেন ওনারা দেখে নেয়। তারপরে আমি আবার টুবুর সাথে সময় কাটাই। যাই হোক, দেখো আজ তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের সর্দি কাশি দূর করার জন্য ঘরোয়া রেমেডি। আমার অন্য একটা ভিডিও তো তোমাদের সাথে আমি একদিন শেয়ার করেছিলাম, বাট তৈরি করাটা দেখাইনি, তাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে, তারপর দিলাম অল্প একটু কাঁচা হলুদ গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি কিছু নিম পাতা। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু ফুটিয়ে নিচ্ছি সর্ষের তেলের মধ্যে ভালো করে। আর দেখতেই পাচ্ছ তেল থেকে ফেনা উঠছে। আমি সব কিছু দিয়ে গরম করে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে এই কড়াইতে রেখে দেব তেলটা ঠান্ডা হওয়ার জন্য। তেলটা যখন ঠান্ডা হবে তখন আমি অন্য একটা পাত্রে ঢেলে এটা রেখে দেব, মানে এভাবে স্টোর করে রাখতে পারবো, যখন প্রয়োজন আমি ইউজ করব। দেখো ফেনাটা কমে গেছে, যে ফেনাটা উঠছিল ওই ফেনাটা এখন আর নেই। এবার আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। সো গাইস, তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে একটা পাত্রে ঢেলে রেখে দেব স্টোর করে, যখন প্রয়োজন দেন আমি ইউজ করব। সো গাইস, আমি বলবো বেবিদের জন্য এই তেলটা ভীষণ উপকার, ঘরোয়া রেমেডি হিসেবে 1 নম্বর সমাধান এই তেলটা। আর ব্যবহার করবে কিভাবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। যখন বাচ্চার সর্দি কাশি হবে তখন রাত্রে শোয়ার আগে হাতের তালু, পায়ের তালু, বুকে, পিঠে ভালো করে তেলটা মাসাজ করতে হবে, এবং চান করার আগেও ভালো করে সারা গায়ে মাসাজ করে দেবে যখন সর্দি কাশি হবে। তৎক্ষণাৎই বেবিদের ম্যাজিকের মতো এই তেলটা কাজ করে, বিকজ আমি ইউজ করেছি, কারণ আমার টুবুসোনার সবসময় সর্দি কাশি লেগেই থাকে, আর তাই আমি ব্যবহার করে ভীষণ উপকৃত হয়েছি, তাই তোমাদেরও সাজেস্ট করছি। তো গাইস, এখন বাজে সন্ধ্যে 7টা। এর মাঝখানে আমি আর কোনো রকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, একটু বিজি ছিলাম। আর আজকে আমি প্রথমবারের মতো আমার টুবুসোনাকে দেব চিকেন স্যুপ।
তো স্যুপ তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজি নিয়েছি গাজর, পটল, পেঁপে, ক্যাপসিকাম, আর নিয়েছি বিনস। আর এখানে নিয়েছি বাটার, আদা, গোলমরিচ, আর দেব জিরে, আর স্বাদ অনুযায়ী নুন। আর নিয়েছি বোনলেস 3 পিস চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর সবজিগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি। দেন আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। আমি আমার বেবির জন্য স্যুপটা বাটার দিয়ে তৈরি করব। তোমরা চাইলে বাটার স্কিপ করে সাদা তেল দিয়েও স্যুপ তৈরি করতে পারো, বাট বাটার দিলে স্যুপের টেস্টটা ভালো আসবে, বেবিদের খেতে টেস্ট লাগবে। তো দেখো বাটার দিয়ে আমি একটু সবজিগুলো ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু আদা, একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে আমি আবার সবজিগুলো একটু ভেজে নেব। দেন আমি দিয়ে দিয়েছি চিকেনের পিসগুলো দিয়ে সামান্য একটু ভাজবো। খুব বেশি একটা ভাজার দরকার নেই, বিকজ চিকেনের পিসটা একটু শক্ত। আর গাইস, দেখতে পেয়েছো আমার টুবু সোনা চলে এসছে রান্নাঘরে মাম্মামের কাছে। আর আমার টুবু সোনা আজকে বুঝতে পেরেছে তার মাম্মাম তার জন্য নতুন কিছু রান্না করছে, সে খাবো খাবো করবে। আর তার নাকে গন্ধ পেয়ে গেছে। মাম্মামের স্যুপের নানার গন্ধ পেয়ে সে কি করছে তোমরা দেখতে থাকো। ও প্রেসারের দিকে কে খাবো খাবে, দেখো প্রেসার কুকার দিকে তাকাচ্ছে কিভাবে। স্যুপ খাবো বন্ধুরা, কে বন্ধুরা প্রেসার কুকার দিয়ে কিভাবে তাকাচ্ছে দেখো। গাইস, তোমরা তো দেখতেই পেয়েছো আমার টুবু সোনা রান্নাঘরে এসে কিভাবে স্যুপের গন্ধ নাকে নিচ্ছিল, মানে পেয়েছে। সে বড্ড পেকে গেছে, তোমরা দেখতে পেয়েছো গাইস। সে নাক দিয়ে গন্ধ পাচ্ছিল স্যুপের। মাম্মাম তার জন্য স্যুপ রান্না করছে, সে বুঝতে পেরেছে, তাই নাম্মুর কোলে চড়ে রান্নাঘরে চলে এসছে মাম্মামের কাছে। তো কিছুক্ষণ থেকে আবার নাম্মুর সাথে চলে গেছে, সে খেলু করছে আর ওয়েট করছে মাম্মাম কখন তার জন্য স্যুপ নিয়ে আসবে। গাইস, আমার টুবু সোনার বয়স এখন 14th মান্থ রানিং। ওর দাঁত সবে মাত্র 6টা দাঁত উঠেছে, ওপরে 4টে আর নিচে 2টো। তো আমি চিকেন স্যুপের চিকেনটা গ্রেট করে দিয়েছি, ও চিবোতে পারছিল না, তাই জন্য পরে আমি আবার চিকেনটা পেস্ট করে দিয়েছি, তারপর ও খেয়ে নিয়েছে। আর যেহেতু আজকে প্রথমবারের জন্য আমি ওর জন্য স্যুপটা তৈরি করেছি, তাই জন্য পেঁয়াজ রসুন কিছুই দেইনি, কারণ পেঁয়াজ রসুন দিলে হয়তো ওর শ্যুট হবে না এখন, বা ও খেতে চাইবে না, বা পেট খারাপ করতে পারে। একবার এভাবে আদা, জিরে আর গোলমরিচ দিয়ে অ্যাপ্লাই করার পর দেন আমি পেঁয়াজ রসুনটা ওকে দেব। তো তোমরা চাইলে তোমাদের বেবিদের ফার্স্টে পেঁয়াজ রসুন দিয়েই স্যুপ তৈরি করতে পারো, বাট আমি দেব না, বিকজ ওর প্রবলেম হতে পারে। আর আমার মতে তোমাদের আমি সাজেস্ট করব, প্রথমবার যখন কিছু দেবে, মানে স্যুপ তৈরি করবে, পেঁয়াজ রসুন ছাড়াই দেবে, তাহলে বেবিরা প্রথমবার খেতে পারবে, নয়তো বেবিদের অসুবিধা হবে। তো দেখো আমার স্যুপটা তৈরি হয়ে গেছে। আর আমি চিকেনটা এইভাবে গ্রেট করে দিয়েছিলাম, ও চিবোতে পারছিল না, বিকজ ওর 3-4টে মাত্র সামনের দাঁত উঠেছে, তাই জন্য ভালো করে চিবিয়ে খেতে পারছিল না। তাই জন্য আমি একটু পেস্ট করে স্যুপের সাথে সবজির সাথে মিশিয়ে দিয়েছি, আর সবজিগুলো একটু সামান্য একটু ম্যাশ করে নিয়েছি। দেন আমার টুবু সোনাকে দিয়েছি, ও ভালোভাবেই টেস্ট করে খেয়েছে, যদিও খুব বেশি একটা খেতে পায়নি, যতটুকুনি খেয়েছে ও টেস্ট করে খেয়েছে। তো গাইজ, আজকে আমি আমার বেবির স্যুপ কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি সাজেস্ট করব, প্রথমবার যদি কোনো বেবিকে চিকেন স্যুপ অ্যাপ্লাই করো, পেঁয়াজ রসুন ছাড়াই অ্যাপ্লাই করবে, তাহলে বেবি খেতে পারবে এবং খেয়ে হজম করতে পারবে। তো দেখো আমার টুবু সোনাকে এভাবেই আমি একটু সবজিগুলো ম্যাশ করে দিয়েছি, আর ও ভালো
সো গাইস, আমি আজকে তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আবার আরেকটা ভিডিওতে তোমাদের জন্য, তোমাদের বেবিদের জন্য কিছু নতুন কিছু এক্সপিরিয়েন্স নিয়ে চলে আসব। আমার ভিডিও দেখে আশা করছি তোমরা যারা নতুন মা হয়েছো তারা একটু হলেও উপকৃত হচ্ছ। আর তোমরা যদি উপকৃত হও বা আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে আর আমার পাশে থাকবে। তো তোমরা সবাই ভালো থেকো, অল টাইম